দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো একটি খুবই মর্মান্তিক একটা ঘটনা, একটা দুর্ঘটনা। দর্শক, খুবই খারাপ একটা বিষয়, বলে বোঝাতে পারবো না কেমন লাগতেছে, খুবই খারাপ লাগতেছে। দর্শক, আমি পাখিটাকে আনছি পালার জন্য। এর আগে একটা পাখি পালছিলাম, ভুলবশত ওকে একটা লাথি দিছিলাম আমি, দেওয়ার পরে ও আঘাত পাইছে। আমার কাছে যদিও খারাপ লাগছে, পরে আমি ভাবছিলাম ওকে যত্ন করবো, আবার বাসায় রাখবো, পরে ওইটা আমার কাছ থেকে চলে যায়। কিন্তু এখন রাতে 2টা বাজে, আমি 12টার দিকে, 1টা 1টার দিকে আমি পাখিটাকে খাবার দিলাম। এখন রাতে 3টে, আমি এই পাখিটাকে খাবার দিই। এখন রাতে 3:25, আমি 1টার দিকে খাবার দিয়ে পৌঁছাইলাম। এখন আমি 3টা বাজে বাসায় আসলাম, দেখলাম যে পাখিটা খাঁচার মধ্যে নাই, ওই পাশে পড়ে রয়েছে, এই পাশে পড়ে আছে। মানে এই যে বাসার এই যে একটা সিক আছে, এই সিকটা একটু লুজ, এই সিকটা লুজ। আমি কল্পনাও করতে পারিনি যে এমন কিছু হয়ে যাব। মানে এদিক দিয়ে কোনো ইঁদুর বেড়ার এদিক দিয়ে এখানে আসে, এরপরে এই সিকের ভিতরে ঢুকে যাবে, ঢুকে তারপর এটাকে টেনে নিয়ে যাবে কোনো ইঁদুর বা চিকা। এটা ইঁদুর না হয়তো চিকার একটা কাজ। এই পাখিটাকে কি করছে, টেনে নিয়ে গেছে, ওখানে নিয়ে ওখান থেকে বের করার চেষ্টা করতে পারেনি। ওর ঘাড়, মাথা এগুলো ধরে টানাটানি করছে, এগুলো একেবারে অবস্থা খারাপ এগুলোর। দর্শক, আমি খুবই আপসেট যে অবস্থা হয়েছে, এই জন্য আমি সরি। পাখিটা খাঁচা থাকলে হয়তো এমনটা হতো না, আমার কাছে আসার কারণে ওর এই অবস্থা হয়েছে। তো আমার কাছে খুব খারাপ লাগছে, নিশ্চয় আপনাদের কাছেও খারাপ লাগতেছে। এমনটা অবশ্যই কখনোই আশাবাদী না, কেউ চিন্তাও করে না যে এমনভাবে কোনো ক্ষতি হোক। পাখিটা খুব সুন্দর ছিল, অনেক বড় ছিল, খুব চঞ্চল ছিল। আগের ভিডিওতে দেখবেন ওকে ডাক দিলে মিঠু বলে, ও এখনই ডাক দিলে সাড়া দিত মিঠু বলে। তো এই পাখিটাকে ও মারা গেছে, ও মরে গেছে, মেরে ফেলছে। ওর ঘাড় ধরে, মাথা ধরে টানাটানি করছে, এদিক দিয়ে বের করে নেওয়ার চেষ্টা করছে এই সিকটার ফাঁক দিয়ে, কিন্তু পারেনি বের করতে, কিন্তু মারা গেছে। ব্লিডিং হয়েছে প্রচুর, ঘাড়ে দাগ আছে, নখের দাগ আছে, কামড়ের দাগ আছে। তো এই ধরনের মানে আনএক্সপেক্টেড বিষয়। কি সুন্দর দেখেন, খাঁচাটা কত উপরে রাখছি, ঝুলিয়ে রাখছি, এদিক থেকে যেন, এখান থেকে যেন এই বিড়াল যেন এখান থেকে ধরতে না পারে, এখানে পর্দা দেওয়া হয়েছে। এদিক দিয়ে তো খাঁচার মুখ আছে, এদিক দিয়ে কোনো কিছু উঠে ধরার সিস্টেম নাই। কিন্তু এই পিছন দিক দিয়ে এখানে কিভাবে, এখানে কোনো ভেড়ার কোনো কি নেই, এখানে কোনো ভেড়ার কোনো কাইম নেই যে এই দিক থেকে পিছন দিক থেকে কিভাবে এখানে আসলো। আমি বুঝলাম না বিষয়টা, কিভাবে এখানে ঢুকলো। এটা সম্ভবত চিকা, আর না হলে ইঁদুর, যে কোনো দুইটার একটা বিষয় হবে। খুবই খারাপ লাগতেছে। আমি মাত্র 4টা না 5টা ভিডিও বানাইছিলাম এই পাখিটা দিয়ে। তো আমার খুব খারাপ লাগতেছে, আশা করি আমার মনে হয় আপনাদেরকেও খারাপ লাগতেছে, আপনাদের কাছেও। তো এখন রাতের 3:30 বাজে, আমি এখন এটা ফেলবো না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। যদি নতুন যারা সাবস্ক্রাইব করেনি, করে দিবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দিলে আপনারা সেটা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।